আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। একটা খামারে কিছু পাত্র আছে বিক্রি করা হবে। চলেন আপনাদের পাত্রগুলো দেখাই। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো খামারে পাত্র আছে, এগুলো সেল দেওয়া হবে। এগুলো নতুনই আছে, এখনো ইউজ করা হয়নি, 1 থেকে 2 বার ইউজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন এগুলো পানির পাত্র খাম। এই দেখেন পানির পাত্র খাম, এগুলো অনেক আছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর। এগুলো আরএফএল ভালো কোয়ালিটির পাত্র। এ হলো খাদ্য পাত্র, এগুলো হলো বড়, ছোট আছে। আপনাদেরকে আমি ছোট দেখাচ্ছি। এগুলো কিনা যা আছে তার অর্ধেক দাম দিয়ে বিক্রি করা হয়। কিনা আছে এগুলো 60 টাকা 80 টাকা পিস, এগুলো অর্ধেক দাম দিয়ে বিক্রি করা হবে। এগুলো আরএফএল কোম্পানি টিএল এর খাদ্য পাত্র। এখানে অনেক পাত্র আছে, আপনারা যদি নিতে চান তাহলে আমি নম্বর দিচ্ছি, এই নম্বরে যোগাযোগ করবেন কিংবা কমেন্টে জানাবেন। নম্বরটি হলো 01326519073। দেখতে পাচ্ছেন এখানে অনেক পাত্র আছে, এগুলো নতুন আছে, আরও আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এগুলো ছোট, এগুলোর দাম অনেক কম। আমাদের এখান থেকে খাদ্যপাত্র অনেক আছে, এখান থেকে খাদ্যপাত্র নিয়ে 1000 মুরগি চাষ করতে পারবেন। এখানে বড় আরও আছে, আপনাদেরকে ওগুলো দেখাবো। তবে আর একটা জিনিস, বর্ডার আছে, 4টি বর্ডারও নিতে পারেন। এই দেখতে পাচ্ছেন এগুলো হলো বর্ডারও নতুনই আছে। বর্ডার আছে 4 থেকে 5 পিস। বর্ডারগুলো 3 থেকে 400 টাকা হলে দিয়ে দেব, খুবই অল্প দামে। এবং আপনাদেরকে দেখাচ্ছি আরও খাদ্য পাত্র আছে, এগুলো বর্ডার অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এভাবে আরও অনেক আছে, এগুলো পলিথিনের ভিতর তোলা আছে। আরও অনেক পাত্র আছে, প্রায় 50 থেকে 60 পিস হবে। তবে আর একটা জিনিস, মুরগির ফিটের বস্তা এগুলো বিক্রি হবে। বস্তাগুলো 20 টাকা পিস বিক্রি করে থাকি। আপনারা একসাথে নিতে হলে কিছু ছাড় দিতে পারি। আপনারা নিতে চাইলে আমি নম্বর দিচ্ছি, এই নম্বরে যোগাযোগ করুন। 01326519073। বস্তা আছে প্রায় 50 থেকে 100 পিস। বস্তাগুলো নিতে হলে কমেন্টে জানাবেন কিংবা আমি নম্বর দিলাম, ফোন দিবে। তবে আরও জিনিস আছে, কিছু মুরগির খামারে প্রয়োজনীয় ওষুধ আছে, ওষুধগুলো বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন ক্যাস্টিক এগুলো মুরগির পায়খানার কাজে ব্যবহৃত হয়। এগুলো সিস্টেম আরও অনেক আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন রেনামাইসিন পাউডার, এটা বর্ডারের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই ধরনের আরও ওষুধ আছে, আপনাদেরকে অর্ধেক দামেই দিয়ে দেব। আপনারা কমেন্টে জানাবেন কিংবা নম্বর দিয়েছি, নম্বরে ফোন দিবেন। এটা দেখতে পাচ্ছেন এসএই কোম্পানির জিঙ্কটা অনেক ভালো মানের, এগুলো বিক্রি করব। মুরগির খামারে প্রয়োজনীয় অনেক ওষুধ আছে, ওষুধগুলো হালকা দামে দিয়ে দেবো। গ্যাসের জন্য একটা মুরগির গ্যাসের জন্য ওষুধ, এটার দাম অনেক, প্রায় 1000 থেকে 1000 থেকে 1500-এর ভিতর। আপনাদেরকে 500 থেকে 600-এর ভিতর দিয়ে দেব। এই দেখেন, আপনারা নিতে হলে কমেন্টে জানাবেন কিংবা নম্বর দিয়েছি, নম্বরে ফোন দেবেন। নম্বরটা আমি আবারও বলছি, 01326519073।
আরও জিনিস আছে। এখানে দেখতে পাচ্ছেন 3 থেকে 4 বস্তা তুষ আছে। এক কথায় শেষ, আমাদের এখান থেকে জিনিসটা একটা মুরগির খামার চালু করতে পারবেন। দেখতে পাচ্ছেন পাত্রগুলো অনেক ভালো মানের। আপনারা পাত্রগুলো নতুনই আছে, একদম নতুন, শুধুমাত্র একবার ইউজ করা হয়েছে। আপনারা যদি নিতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, দাম যেটাই হোক হালকা পাতলা করে দিয়ে দেব। কারণ আমার এখানে পড়ে আছে, এগুলো থেকে তো আর লাভ হচ্ছে না নেই, এটা সেল দিয়ে দিব, থাকলেই লস্ট হয়ে যাবে। অনেক ভালো এবং উন্নত মানের পাত্রগুলো এবং খাদ্যর পাত্র সবই অনেক দামি দামি। এগুলো আরএফএলের 1 নম্বর মাল, অনেক টেকসই করবে এবং অনেক ভালো। এগুলোই আমার দেখানো ছিল। দর্শক, এখানে আমার ভিডিও শেষ। এগুলো যদি আপনারা নিতে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন কিংবা ফোন দেবেন। আর বেশি বেশি করে শেয়ার ভিডিও করুন, পাশে বেল আইকনটিতে বাজিয়ে থাকবেন, এরকম ভিডিও আপনারা পেতেই থাকবেন। খুদা হাফেজ।